এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনিও ঘরে বানিয়ে নিতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে চিকেন বলুন আর মাটন বলুন, যেটা খেতে দুর্দান্ত হবে। তো তার জন্য কয়েকটা মশলা এখানে আমি গরম করে নেব। মৌরি নিয়েছি 2 চামচ, 2 চামচ শাহজিরা, 3 চামচ নর্মাল জিরা, 3 চামচ গোটা ধনে, কয়েকটা তেজপাতা, কয়েকটা বড় এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা কয়েকটা, আর নিয়েছি জয়িত্রী 2টো, আর নিয়েছি লং। এগুলো সব একসঙ্গে একটু গরম করে নেব, আর তারপরে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এরকম মশলা যদি আপনি বানিয়ে ঘরে রেখে দেন, তাহলে পরে চিকেন বা মটন রান্না করার সময় খুব সহজে মশলা ব্যবহার করতে পারবেন। আর যেটা দিলে পরে রেস্টুরেন্টের স্টাইলের চিকেন বা মাটনের থেকে কম কিছু লাগবে না, খেতে এত দুর্দান্ত লাগবে যেটা খেয়ে সকলে ভীষণ খুশি হবে এবং এর টিপসটা আপনাকে জানতে চাইবে।